এই দেখো বন্ধুরা, আমি এখন হেতুলের চাট করব। এই লম্বা গুলোকে বলে হেতুল, সরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তেঁতুল বা তেঁতুলের চাট বানাবো দুপুর বেলা খুব সুন্দর ভাবে। চলো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পড়িয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। এই দেখো এবার খাবার পালা। ধোয়ার দরকার নেই, এমনি ডুবি